হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল অনুস কিচেন অ্যান্ড ট্রাভেল। আমি অনু। আজ তোমাদেরকে দেখাবো একটা অতি জনপ্রিয় রেসিপি, গোলবাড়ি স্টাইল চিকেন কষা রেসিপি। এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে এই রেসিপিটাতে জলের ব্যবহার হয় না, তার বদলে এটাতে ব্যবহার হয় চায়ের লিকার। হ্যাঁ, ঠিকই শুনেছো, চায়ের লিকার দিয়েই তৈরি হবে এই চিকেন কষা রেসিপি। তোমরা হয়তো ভাবছো চায়ের লিকার দিলে হয়তো রেসিপিটা কেমন হবে, কষা হবে বা কিছু, কিন্তু না, এটা সেরকম কিছুই হবে না। অসাধারণ স্বাদের, অসাধারণ গন্ধে আর দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হবে। তোমরা অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা নিজেদের বাড়িতে, শুধু দেখে নাও আমি কিভাবে তৈরি করি। আর কথা দিচ্ছি এটা কিন্তু দারুণ তৈরি হবে, এবং যারা তোমরা চিকেন খেতে ভালোবাসো তারা অবশ্যই এটা ট্রাই করো। এখানে 1 কেজি চিকেন ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ সর্ষের তেল আর 4 টেবিল চামচ মতন দই। সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা। চলো তাহলে ভালোভাবে চিকেনটাকে মেখে নিই। দেখো আমার চিকেনটাকে ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে এটাকে একটা ঢাকা দিয়ে অন্তত 4 ঘন্টা মতন রেখে দেব। 4 ঘন্টা বাদে ফিরে আসছি। দেখো এরপরে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে, তার মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে দিলাম একটা তেজপাতা, 2টো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 2টো ছোট এলাচ, একটা দারচিনির টুকরো, 1 চামচ মতন চিনি দিয়ে এরপরে আগে থাকতে স্লাইস করে কেটে রাখা 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, ততক্ষণ পর্যন্ত এই দেখো এরকম কালার আসা পর্যন্ত এটাকে নাড়তে হবে। এরপরে এর মধ্যে অ্যাড করব 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম, দিয়ে এরপরে এটা কষতে থাকবো। ভালোভাবে কষতে হবে। চিকেন কষার মূল প্রধান জিনিসটাই হচ্ছে কষা। এটাকে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা। যত ভালোভাবে চিকেন কষতে পারবে ততই এটা ভালো তৈরি হবে, তাই জন্য বারবার ঢাকা দিয়ে এটাকে কষবো। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। তারপরে এটাকে ভালোভাবে কষবো। এখানে বলে রাখি, এই যে গোলমরিচের গুঁড়োটা তোমরা ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবে। ফ্রেশ বেটে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ কেনা গোলমরিচের গন্ধ অতটা ভালো হয় না। এরপরে এটাতে দিয়ে দিলাম 2টো মিডিয়াম সাইজের টমেটো, আগে থাকতেই পেস্ট করে রেখেছিলাম, ওটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আবার ভালোভাবে এটাকে কষবো যতক্ষণ না তেলটা রিলিজ করে। মশলাটা ভালোভাবে কষে দেখো তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপরে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসেসগুলো সমস্ত অ্যাড করে দেব। সমস্ত চিকেনগুলো দেখো দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালোভাবে কষবো খানিকক্ষণ, মিনিট 3-4 মতন কষবো। তারপরে খানিকক্ষণ কষা হবার পর এটাতে অ্যাড করব নুন। দেখো মিনিট 3-4 আমি কষে নিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করব 1 চামচ নুন। নুনটা তোমাদের স্বাদ মতন তোমরা ইউজ করবে। এরপরে নুন দেওয়ার পরে আবার 2-3 মিনিট মতন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু নুন দিয়ে দিয়েছি তাই জন্য ঢাকা দেওয়ার পরেই এটা থেকে চিকেন থেকে জল রিলিজ করবে। তাহলে চলো এবার এটাকে ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে অবশ্যই গ্যাসের আঁচটাকে সিমে করে দেবে, না হলে পরে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকবে। এখানে আমি 3 কাপ জল ফুটতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চা পাতা। তোমাদের আমি আগেই বলেছি যে এই চিকেনটাতে জলের ব্যবহার হবে না, পুরোটাই হবে চায়ের লিকার দিয়ে। এই চা পাতাটা দিয়ে লিকার বানাতে দেব, দিয়ে চা পাতাটা দিয়ে ঢেকে রাখলাম। ততক্ষণে চলো দেখো চিকেনটার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটাকে কষে কষে খানিকটা শুকিয়ে নেব। আবার 2-3 মিনিট মতন কষবো। চিকেন কষা বারবার কষতেই হবে, যত কষবে তত এর ভালো স্বাদ হবে। এরপরে এতে অ্যাড করব চায়ের লিকারটা। 1.5 কাপ মতন চায়ের লিকার আমি এর মধ্যে অ্যাড করলাম।
3 কাপ মোট চায়ের লিকার আমি বানিয়েছি, আপাতত 1.5 কাপ দিলাম, বাকিটা আবার পরে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে যখন ফুটতে শুরু করবে তখন আবার এটাকে খুলে, আবার ঢাকাটা খুলে আবার এটাকে কষবো। কষে কষে জলটা আরও শুকিয়ে নেব। 3-4 মিনিট মতন আবার কষবো। কষে যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে বাকি চায়ের লিকারটা আবার অ্যাড করে দেব। দেখো আরও 1.5 কাপ মতন চায়ের লিকার এর মধ্যে অ্যাড করে দিলাম। এইভাবে দুবার করে চায়ের লিকারটা দিয়ে কষতে হবে। দেখো চায়ের লিকারটা দেওয়ার পর এরপরে ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এটাকে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট মতন ওয়েট করব। তারপরে দেখো আবার ঢাকাটা খুলে দেখো ঝোলটা অনেকটাই ফুটতে শুরু করেছে। এরপরে এটাকে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এরপরে এটাকে কষবো। কষে কষে বাকি যে জলটুকু রয়েছে সেটাকে পুরো শুকিয়ে নেব। মিনিট 5 মতন কষেছি। দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে। গ্রেভি এরকমই রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। মোটামুটি আমাদের চিকেন কষা শেষ পর্যায়ে চলে এসেছি। কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালচে লাল টাইপের একটা কালার আসবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি, আর দেব 1/2 চামচ মতন গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুবই একটা ভালো সুগন্ধ বেরোচ্ছে। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা তোমরা চিকেন খেতে ভালোবাসো তোমাদেরকে বলছি অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। এই রান্নার স্বাদ আর গন্ধই আলাদা। চলো তাহলে ঢাকা দিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে এবার এটাকে সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখো কীরকম কালার এসছে। যত সুন্দর কালার তত সুন্দর গন্ধও বেরোচ্ছে। লুচি, পরোটা, রুটি, নান যে কোনো কিছুর সাথেই এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। কথা দিচ্ছি দারুণ সুন্দর খেতে হবে এটা। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করার, বন্ধুদের সঙ্গে শেয়ার করার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা আমার পাশে থাকলে আমিও ইন্সপিরেশন পাবো আরও নতুন নতুন এরকম ধরনের রান্না তৈরি করার আর তোমাদের সাথে শেয়ার করার। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং অনুজ কিচেন অ্যান্ড ট্রাভেল।